মাছ খায় রাঙা বাবু, সাজা পায় খোকা বাবু। নীল জামা গায়ে দিয়ে মাছ রাঙা গাছে ঝাঁপ দিয়ে মাছ ধরে, দেখে আশেপাশে বসে থাকে আড়ালেতে, লুকিয়ে রেখে মুখ ভদ্রবাবু সেজে থাকে, পেটে থাকে ভূত, বসে থাকে ঘাড় গুজে, মনে আছে পাপ, মাছ জলে দেখা দিলে তবেই দেবে ঝাঁপ, তীর বেগে ধেয়ে আসে দেখা পেয়ে মাছে, ঠোঁট দিয়ে ধরে তাকে ফিরে যায় গাছে, ছটফট করে মাছটি পেতে হবে ছাড়া, ছাড়া ছাড়ি তবু নয় শুধু নোড়া চড়া, ঠুকরিয়ে চোখখানা কানা করে দেয়, মরে গেলে একেবারে গিলে খেয়ে নেয়, বারে বারে ছুটে যায় ভালোই মাছ ধরে, মাছ ধরায় পোটো খুব মাছ খেয়ে মরে, মাছ খায় কম নয় চোখে নেই লাজ, উগ্রায় কাঁটাগুলো করে পিণ্ডর ধাঁচ, ধরা নাহি পরে কভু পালিয়ে এসে বাঁচে, পরে ধরা খোকা বাবু মালিকের কাছে, খোকা বাবু কেঁদে বলে ধরেনি সে মাছ, মাছ ধরেছে রাঙা বাবু সংখ্যা হবে পাঁচ, ছাড়া না পেয়ে খোকা বাবু কান মলাটি খায়, সাজা পেল খোকা বাবু রাঙা বাবু তার। শ্যামার গর্বের পুচ্ছ হয় না তুচ্ছ, গভীর অরণ্যে এসেছে শ্যামা করতে ঘোরাঘুরি, দেখাবে সে সাধের লেজ তাই করে ওড়াউড়ি, অপরূপা শ্যামা বলে করো না তাকে তুচ্ছ, তার দিকে না তাকিয়ে দেখো তার গর্বের পুচ্ছ, দেখায় শ্যামা তুলে তুলে আদরের এই পুচ্ছ, না দেখলে শ্যামা ভাবে লোকে করছে বুঝি তুচ্ছ, গান গেয়ে জানায় শ্যামা করে ওটা যত্ন, যত্নখানা না করলে নষ্ট হবে রত্ন, মিলিটারি বন্দুকের মতো করে লেজটি উঁচু, তাই দেখে আর সব পাখি হটে যায় পিছু, করে বনে ঘোরা ফেরা দিয়ে নতুন সাজ, আর ধরে পোকা মাকড় ফোটাই ওদের কাজ, বনানিখানা হয় মুখরিত গায়ে কণ্ঠ ছেড়ে গান, সুকণ্ঠি শ্যামা পেয়ে সুনাম লোকে দেয় যে ওদের মান, চকিতে করে আত্মগোপন একটু শব্দ শুনে, শ্যামা যেন পায় লজ্জা প্রশংসা হচ্ছে বনে, অর্থপথে গান থামিয়ে শ্যামা ছুট দেয়, লোকে ভাবে ভীরু শ্যামা পেয়েছে বুঝি ভয়, দেয় না সঙ্গ স্ত্রীকেও প্রজনন ঋতু ছাড়া, সমাজেতে হয়েছে বদনাম অসামাজিক ওরা, সপ্রতিভ হয়ে শ্যামা হয় না লাজুক বনে, মনুষ্য খাঁচায় শ্যামাকে যেন নির্লজ্জ লাগে মনে, গাত্রবর্ণ হলে উজ্জ্বল পুরুষ ইঙ্গিত দেয়, অনুজ্জ্বল হলে পরে ওটা যে স্ত্রী হয়, যখন আসে প্রজনন ঋতু শ্যামা হয় অগ্নি শর্মা, নজর রাখে স্ত্রীকে সদা করতে পারে কুকর্মা, মাঝে মধ্যে শ্যামা হয় ভীষণ মারমুখ, যদি ভাবে স্ত্রী কখনো হয়েছে দুমুখ, পারে ডিম নিজ বাসায় বৃক্ষে কোটর বানায়, পরিত্যক্ত কোটরেও ডিম ফুটিয়ে ছাড়ে কোটর ঘৃণায়, মনুষ্য রচিত পক্ষী গৃহে থাকে সুখে শ্যামা, স্ত্রীর সাথে করে মেলামেশা না করে কোনো ক্ষমা, খায় যে বনে পোকামাকড় হয়ে আমিষাসী, খাঁচায় শ্যামা আমিষাসী হলেও মাঝে মধ্যে নিরামিষাসী।